হ্যালো বন্ধুরা, ইলেকট্রিক কেটেল নিয়ে আজ একটা আনবক্সিং এবং রিভিউ করব। ইলেকট্রিক কেটেল প্রত্যেকেরই কম বেশি প্রয়োজন হয়। চলুন দেখে নেওয়া যাক ইলেকট্রিক কেটেলটা আনবক্সিং এবং রিভিউ। তো বন্ধুরা, এবার কেটলিটা আনবক্সিং শুরু করছি। দেখে নিই কী কী আছে। এটা হলো লাফোর্টে ইলেকট্রিক কেটল, মডেল নাম্বার EKLF001R। এতে এরা কী কী দিয়েছে: ডাবল ওয়াল ভ্যাকুয়াম ইনসল্টেড ইলেকট্রিক কেটল, 1.8 লিটার ক্যাপাসিটি, কর্ডলেট অপারেশন অ্যান্ড অটো শাট অফ, স্টিম সেন্সার, ডাই boiling and overheating protection, 360 degree swivel base and easy pour spot, double wall kettle, inner SS and outer plastic, power 1500 watt, 1500 ওয়াটের 304 স্টেনলেস স্টিলের LAFORTE ইলেকট্রিক কেটল। এই হচ্ছে প্রোডাক্টের ছবি। সেম জিনিস আগের মতোই লেখা আছে। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ম্যানুফ্যাকচার ইন্ডিয়া হচ্ছে, দিল্লিতে মার্কেট হয়েছে। কিনে জুন 21 তৈরি, দাম লেখা আছে 1899। আমি এটা লোকাল মার্কেট থেকে কিনেছি। এবার দেখিনি ভেতরে কী কী আছে। নিচের বেসটা খুব সুন্দর, পাওয়ার কট, কেটেলটা বাবেল র্যাপ করা আছে। এটা বেসটা, কেটেলটা সুন্দর ট্যাগিং করা আছে। নিচে লাইট, পাওয়ার অন অফ সুইচ, 1.8 লিটার ক্যাপাসিটি। এদিকে ম্যাক্সিমাম আর নিচে মিনিমাম পয়েন্ট দেওয়া আছে। মিনিমাম ওয়াটার দিতে হবে, ম্যাক্সিমাম ওয়াটার এতটা লাগবে। এরপরে আমি চালিয়ে দেখে নেব ওর জল দিয়ে কীরকম হচ্ছে, কতক্ষণ সময় লাগছে। পুরোটা একবার দেখে নিই। এটা নিচেটা। চলুন এবার জল দিয়ে দেখে নিই। আমি এর মধ্যে প্রায় 800 ml মতো জল নিয়ে নিয়েছি, অর্ধেকটা। আর অনেক সুইচ দিচ্ছি, নিজে ইন্ডিকেটার জ্বলছে। এবার কতক্ষণ সময় লাগে দেখে নেব। পুরো 2 মিনিটের মধ্যে আমার 1 লিটার জল গরম হয়ে গেল, ফুটে গেছে। ইনস্ট্যান্ট কিছু তৈরি করার জন্য খুব জল গরম করতে পারবেন, ডিম সেদ্ধ, প্লাস ম্যাগি বানাতে পারবেন, চা বানাতে পারবেন। এতে যদি আমার চ্যানেলে ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করবেন। আমিও নতুন ভিডিও আনতে উৎসাহী হব।